মা, কি করেছি দোষ? ভিখারি যে সন্তান বিক্রয় করে উদরের দায়ে, তারে দাও শিশু। পাপিষ্ঠা যে লোকলাজে সন্তানের বধ করে, তার গর্ভে দাও পাঠাইয়া অসহায় জীব। আমি হেথা সোনার পালঙ্কে মহারানী, শত শত দাস দাসী সৈন্য প্রজা লয়ে বসে আছি, তপ্তবক্ষে শুধু এক শিশুর পরশ লালসিয়া। কুমার জননী মা তো কোন পাপে মরে করিলে বঞ্চিত মাতৃস্বর্গ হতে? মহারানী, প্রভু, প্রভু, চিরদিন মার পূজা করি, জেনে শুনে কিছু তো করিনি দোষ। পুণ্যের শরীর মোর স্বামী মহাদেব সম, তবে কোন দোষ দেখে আমারে করিল মহামায়া নিঃসন্তান শ্মশানচারিণী? মার খেলা কে বুঝিতে পারে বলো? পাষাণতনয়া ইচ্ছাময়ী, সুখ দুঃখ তাঁরই ইচ্ছা। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এবার তোমার নামে মার পূজা হবে, প্রসন্ন হইবে শ্যামা। এবৎসর পূজার বলির পশু আমি নিজে দিব। করিনু মানত, মা যদি সন্তান দেন বর্ষে বর্ষে দিব তারে 100 মহিষ, ধন্য, ধন্য। 300 ছাগ। সাধু সাধু, পূজার সময় হলো। জয় সিংহ। কি আদেশ মহারাজ? ক্ষুদ্র ছাগ শিশু দরিদ্র এ বালিকার স্নেহের পুত্তলি, তারে নাকি কেড়ে আনিয়াছ মার কাছে বলি দিতে। এ দান কি নেবেন জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? কেমনে জানিব মহারাজ? কোথা হতে অনুচরগণ আনে পশু দেবীর পূজার তরে? আগা, কেন তুমি কাঁদিতেছ? আপনি নিয়েছে যারে বিশ্ব মাতা, তার তরে ক্রন্দন কি শোভা পায়? কে তোমার বিশ্বমাতা? মোর শিশু চিনিবে না তারে। মারা শাবক জানে না সে আপন মায়েরে। আমি যদি বেলা করে আসি, খাই না সে তৃণধার, ডেকে ডেকে যায় প্রথম পানে। কোলে করে নিয়ে তারে ভিক্ষা অন্য কয়জনে ভাগ করে খায়। আমি তার মাতা। মহারাজ, আপনার প্রাণ অংশ দিয়ে যদি তারে বাঁচাইতে পারিতাম, দিতাম বাঁচায়। মা তাহারে নিয়েছেন, আমি তারে ফিরাবো কেমনে? মা তাহারে নিয়েছেন? মিছে কথা, রাক্ষসী নিয়েছে তারে। ছি ছি, ও কথা এনো না মুখে। মা, তুমি নিয়েছো কেড়ে দরিদ্রের ধন। রাজা যদি চুরি করে, শুনিয়েছি নাকি আছে জগতের রাজা। তুই যদি চুরি করো, কে তোর করিবে বিচার? মহারাজ, মহারাজ বলো তুমি। বৎসে, আমি বাক্যহীন। এত ব্যথা কেন? এত রক্ত কেন? কে বলিয়া দিবে মোরে? এই যে সোপান বে রক্ত চিহ্ন দেখি, এ কি তারি রক্ত? ওরে বাজনি আমার, মরে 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 ডেকে কেঁদেছিল কত। চেয়েছিল চারিদিকে ব্যাকুল নয়নে, কম্পিত কাতর পক্ষে। মোর প্রাণ কেন যেটা ছিল সেটা হতে ছুটিয়া এলো না। আজন্ম পুজি নুতরে, তবু তোর মায়া বুঝিতে পারিনি। করুণায় কাঁদে প্রাণ মানবের, দয়া নাই বিশ্বজননীর। তুমি তো নিষ্ঠুর নহ, আখি প্রান্তে তবে অশ্রু ঝরে মোর দুঃখে। তবে ক্ষমা মোরে, মিথ্যা আমি অপরাধী করেছি তোমায়। ওই ভদ্রে, এসো তুমি আমার কুটিরে। অতিথিরে দেবী রূপে করিব পূজা, আজিকে করিয়াছি পণ।
রাজার ভাণ্ডারে এসেছি বলির পশু সংগ্রহ করিতে। মন্দিরেতে জীব বলি এ বৎসর হইতে হইল নিষেধ। এ কি স্বপ্নে শুনি? স্বপ্ন নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিনু, আজ জাগরণ। বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী মোরে বলে গিয়েছেন, জীবরক্ত সহে না তাহার। এতদিন সহিল কি করে? সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজই এ অরুচি? করেননি পান, মুখ ফিরাতেন দেবী করিতে শনিৎপাত তোমরা যখন। মহারাজ, কি করিছ ভালো করে ভেবে দেখো। শাস্ত্রবিধি তোমার অধীন নহে। সকল শাস্ত্রের বড় দেবীর আদেশ। একে ভ্রান্তি তাহে অহংকার। অজ্ঞনর, তুমি শুধু শুনিয়াছ দেবীর আদেশ, আমি শুনি নাই। তাই তো, হে বড় আশ্চর্য, ঠাকুর শোনেন নাই? দেবী আজ্ঞা নিত্যকাল ধ্বনিছে জগতে, সেই তো বধিরতম, যেজন সে বাণী শুনেও শোনে না। পাষণ্ড নাস্তিক তুমি। ঠাকুর, সময় নষ্ট হয়, যাও এবে মন্দিরের কাজে। প্রচার করিয়া দিও পথে যেতে যেতে, আমার ত্রিপুর রাজ্যে যে করিবে জীব হত্যা, জীব জননীর পূজাচ্ছলে, তারে দিব নির্বাসন দণ্ড। এই কি হইল স্থির? স্থির এই। শোনো শোনো শোনো, রাজার আদেশ। ত্রিপুর রাজ্যে পূজায় জীব বলি নিষিদ্ধ হলো। এ আদেশ যে লঙ্ঘন করবে তার নির্বাসন দণ্ড হবে। নির্বাসন দণ্ড। মাগো, শুধু তুই আর আমি এ মন্দিরে, সারাদিন আর কেহ নাই, সারা দীর্ঘদিন। মাঝে মাঝে কে আমারে ডাকে যেন, তোর কাছে থেকে তবু একা মনে হয়। আমি একলা চলেছি, এভাবে আমায় পথের সন্ধান কে কবে। আমি একলা। কে বলি একেলা? দক্ষিণ বাতাস যদি বন্ধ হয়ে যায়, 10 দিক জেগে ওঠে যদি 10টি সন্দেহ সম, তখন কোথা সুখ, কোথা পথ? জানো কি একেলা কারি বলে? জানি, যবে বসে আছি ভরা মনে, দিতে চাই নিতে কেহ নাই। সৃজনের আগে দেবতা যেমন একা, তাই বটে, তাই বটে। মনে হয় এ জীবন বড় বেশি আছে, যত বড় তত শূন্য, তত আবশ্যকহীন। জয়সিংহ, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি, কাঙাল যেজন তাহারও কাঙাল তুমি। এতদিন ভিক্ষা মেগে ফিরিতেছি, কত লোক দেখি, কত মুখপানে চাই। লোকে ভাবে শুধু বুঝি ভিক্ষা তরে, দূর হতে দেয় তাই মুষ্টি ভিক্ষা ক্ষুদ্র দয়া ভরে। এত দয়া পাইনে কোথাও, যাহা পেয়ে আপনার দৈন্য আর মনে নাহি পড়ে। যথার্থ যে দাতা, আপনি নামিয়ে আসে দান রূপে দরিদ্রের পানে ভূমিতলে, যেমন আকাশ হতে মেঘ নেমে আসে বৃষ্টিরূপে, দেবী নেমে আসে মানবী হইয়া, যারে ভালোবাসি তার মুখে। দরিদ্র দাতা দেবতা মানব সমান হইয়া যায়। ওই ওই আসিছেন মোর গুরুদেব।
আমি তবে সরে যাই অন্তরালে। ব্রাহ্মণেরে বড় ভয় করি, কি কঠিন তীব্র দৃষ্টি। কঠিন, কঠিন বটে, বিধাতার মতো। গুরুদেব, যাও যাও, আনিয়াছি জল। থাক, রেখে দাও জল। বসন, কে চাহে বসন? অপরাধ করেছি কি? আবার কে নিয়েছে অপরাধ তব? ঘোর কলি এসেছে ঘনায়, বহু বলরাও সম ব্রহ্ম তেজ গাছিবারে চায়, সিংহাসন তোলে শির যজ্ঞবেদী পরে। হায় হায়, কলির দেবতা, তোমরাও চাটুকার সভা সৎসম, নতশিরে রাজাজ্ঞা বহিতেছ। চতুর্ভুজা, চারি হস্ত আছো জোর করি, বৈকুণ্ঠকে আবার নিয়েছে কেড়ে দৈত্যগণ, গিয়েছে দেবতা যত রসাতলে, শুধু দানবে মানবে মিলে বিশ্বের রাজত্ব দর্পে করিতেছে ভোগ। দেবতা না যদি থাকে, ব্রাহ্মণ রয়েছে, ব্রাহ্মণের রোষ যজ্ঞে দণ্ড সিংহাসন অবিকাষ্ট হবে। বৎস, আজ করিয়াছি রুক্ষ আচরণ তোমা পরে, চিত্ত বড় ক্ষুব্ধ মোর। কি হয়েছে প্রভু? কি হয়েছে? সুধাও ত্রিপুরের শরীরে, অপমানিত ত্রিপুরের শরীরে, এই মুখে কেমনে বলিব কি হয়েছে? কে করেছে অপমান? গোবিন্দ মাণিক্য। গোবিন্দ মাণিক্য? প্রভু, কারে অপমান? কারে? তুমি, আমি, সর্বশাস্ত্র, সর্বদেশ, সর্বকাল, সর্বদেশকাল অধিষ্ঠাত্রী মহাকালী, সকলেরই করে অপমান। ওই ক্ষুদ্র সিংহাসনে বসি মার পূজা বলি নিষেধিল স্পর্ধা বরে। গোবিন্দ মাণিক্য? আগো হ্যাঁ, তোমার রাজা গোবিন্দ মাণিক্য, তোমার সকল শ্রেষ্ঠ, তোমার প্রাণের অধীশ্বর। অকৃতজ্ঞ, পালন করিনু এত যত্নে স্নেহে তোরে শিশুকাল হতে, আমার চেয়ে প্রিয়তর আজ তোর কাছে গোবিন্দ মাণিক্য। প্রভু, প্রভু পিতৃকোলে বসি আকাশে বাড়ায় হাত, ক্ষুদ্র মুগ্ধ শিশু পূর্ণ চন্দ্রপানে। দেব, দেব, তুমি পিতা মোর, পূর্ণ শশী মহারাজ গোবিন্দ মাণিক্য। কিন্তু এ কি বকিতেছি? কি কথা শুনিনু? মায়ের পূজার বলি নিষেধ করেছে রাজা, এ আদেশ কে মানিবে? না মানিলে নির্বাসন। নহে, মাতৃপূজাহীন রাজ্য হতে নির্বাসন দণ্ড নহে। এ প্রাণ থাকিতে অসম্পূর্ণ নাহি রবে জননীর পূজা। শোনো শোনো শোনো, রাজার আদেশ। ত্রিপুর রাজ্যে পূজায় জীব বলি নিষিদ্ধ হলো। এ আদেশ যে লঙ্ঘন করবে তার নির্বাসন দণ্ড হবে। নির্বাসন দণ্ড। মহারাজ, শুনিতেছ? মার দ্বার হতে আমার পূজার বলি ফিরাইয়া দিয়েছে। জানি তাহা। জানো তুমি? নিষেধ করনি তবু? জ্ঞাতসারে মহিষীর অপমান। তারে ক্ষমা করো প্রিয়ে। দয়ার শরীর তব, কিন্তু মহারাজ এ তো দয়া নয়, এ শুধু কাপুরুষতা। দয়ায় দুর্বল তুমি, নিজ হাতে দণ্ড দিতে নাহি পারো যদি আমি দণ্ড দিব। বলো মোরে, কে সে অপরাধী? দেবী, আমি। কি বলিছ মহারাজ? আজ হতে দেবতার নামে জীব রক্তপাত আমার ত্রিপুর রাজ্যে হয়েছে নিষেধ। কাহার নিষেধ? জননী। কে শুনেছে? আমি। তুমি? মহারাজ, শুনে হাসি আসে। রাজোদ্দারে এসেছেন ভুবনেশ্বরী জানাইতে আবেদন। হেসো না মহিষী, জননী আপনি এসে সন্তানের প্রাণে বেদনা জানাইছেন, আবেদন নহে। কথা রেখে দাও মহারাজ, মন্দিরের বাহিরে তোমার রাজ্য, যেথা তব আজ্ঞা নাহি চলে সেথা আজ্ঞা নাহি দিও। মার আজ্ঞা, মোর আজ্ঞা নহে। কেমনই জানিলে? ক্ষীণ দীপালোকে গৃহকোণে থেকে যায় অন্ধকার, সব পারে আপনার ছায়া কিছুতে ঘুচাতে না রে দীপ। মানবের বুদ্ধি দীপ সম,
যত আলো করে দান, তত রেখে দেয় সংশয়ের ছায়া। স্বর্গ হতে নামে যাবে জ্ঞান, নিমেষে সংশয় টুটে। আমার হৃদয়ে সংশয় কিছুই নাই। শুনিয়াছি আপনার পাপ পুণ্য আপনার কাছে। তুমি থাকো আপনার অসংশয় নিয়ে, আমারে দুয়ার ছাড়ো। আমার পূজার বলি আমি নিয়ে যাই আমার মায়ের কাছে। দেবী, জননীর আজ্ঞা পারি না লঙ্ঘিতে। আমিও পারি না, মার কাছে আছি প্রতিশ্রুত। সেই মতো যথাশাস্ত্র যথাবিধি পুজিব তাহারে। যাও, তুমি যাও। যে আদেশ মহারানী। মহারানী, ঠাকুর, ঠাকুর আমার পূজা ফিরাই দিয়েছে মাতৃদ্বার হতে। মহারানী, মার পূজা ফিরে গেছে, নহে সে তোমার। উঞ্চবৃত্ত দরিদ্রের ভিক্ষালব্ধ পূজা। রাজেন্দ্রাণী, তোমার পূজা হচ্ছে নুনও নহে। কিন্তু এই বড় সর্বনাশ, মার পূজা ফিরে গেছে। এই বড় সর্বনাশ রাজদর্প ক্রমে স্ফীত হয়ে করিতেছে অতিক্রম পৃথিবীর রাজত্বের সীমা। বসিয়াছে দেবতার দ্বার রোধ করি, জননীর ভক্তদের প্রতি দুই আঁখি রাঙাইয়া। কি হবে ঠাকুর? জানেন তা মহামায়া? এই শুধু জানি যে সিংহাসনে ছায়া পড়েছে মায়ের দ্বারে, ফুৎকারে ফাটিবে সেই দম্ভ মঞ্চখানি জলবিম্ব সম। যুগে যুগে রাজ পিতা পিতামহ মিলে ঊর্ধ্বপানে তুলিয়াছে যে রাজ মহিমা অভ্রভেদী করে, মুহূর্তে হইয়া যাবে ধূলিসাৎ, বজ্রদীর্ণ, দগ্ধ, সঞ্জাত। রক্ষা করো প্রভু। আমি রক্ষা করিব তোমার। যে প্রবল রাজা স্বর্গে মর্তে প্রচারিছে আপন শাসন, তুমি তাঁরই রানী। দেব ব্রাহ্মণের যিনি ধিক, ধিক শতবার, ধিক লক্ষবার। কলি ব্রাহ্মণে ধিক, ব্রহ্মসভ্যতা, প্রভু, ব্রহ্মসভ্যতা, ব্রহ্মসাপ, ব্যর্থ ব্রহ্মতেজ শুধু রক্ষা করো ভক্তি প্রভু। আপনার। আহত বৃশ্চিক সম আপনি দংশিছে। রক্ষা করো প্রভু। মিথ্যা উপবীত, কি করো? মিথ্যা উপবীত, কি করো? ব্রহ্মার কি করো? কি অপমান। করো? কি করো দেব? রাখো, রাখো, দয়া করো নিত্যশিরে। ফিরায়ে দে ব্রাহ্মণের অধিকার। দিব। যাও প্রভু, পূজা করো মন্দিরেতে গিয়ে, হবে না কো পূজার ব্যাঘাত। যে আদেশ রাজ অধীশ্বরী, দেবতা কৃতার্থ হলো তোমারই আদেশ বলে। ফিরে পেল পুনঃ ব্রাহ্মণ আপন তেজ। ধন্য ধন্য তোমরাই, যতদিন নাহি জাগে কল্কি অবতার। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে রণরঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে রণরঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে রণরঙ্গে। শুনলাম সৈন্য আসছে। জয় সিংহ, অস্ত্র নিয়ে তুমি এইখানে দাঁড়াও। তোরা আয়, তোরা এইখানে দাঁড়া। মন্দিরের দ্বার আগলাতে হবে। আমি তোদের অস্ত্র এনে দিচ্ছি। অস্ত্র কেন ঠাকুর? মায়ের পুজো বন্ধ করবার জন্য রাজার সৈন্য আসছে। সৈন্য আসছে প্রভু, তবে আমরা প্রণাম হই। আমরা কজনা, সৈন্য এলে কি করতে পারবো? করতে সবই পারি, কিন্তু সৈন্য এলে এখানে জায়গা হবে কোথায়? লড়াই তো পরের কথা, এখানে দাঁড়াবো কোনখানে? এই তো তোর কথা রেখে দে তো। দেখছিস না প্রভু একেবারে রাগে কাঁপছেন। ঠাকুর অনুমতি করেন তো আমরা সব দলবল ডেকে নিয়ে আসি। সেই ভালো, অমনি আমার মামা তো ভাইকেও ডেকে আনি, কিন্তু আর একটু বিলম্ব করা উচিত না। দাঁড়া তোরা, দাঁড়া তোরা। যেতে দাও প্রভু, প্রাণ ভয় ভীত এরা বুদ্ধিহীন, আগে হতে রয়েছে মরিয়া। আমি আছি মায়ের সৈনিক, এক দেহে সহস্র সৈন্যের বল। অস্ত্র থাক পড়ে, ভীরুদের যেতে দাও। সে কাল গিয়েছে, অস্ত্র চাই, অস্ত্র চাই, শুধু ভক্তি নয়। জয় সিংহ, তবে বলিয়ানো করি পূজা। সৈন্য নহে প্রভু,
আসিছে রানীর পূজা। আমরা আছি, খবর পেয়েছে সৈন্য শীঘ্রই এদিকে আসছে না। ঠাকুর রানীমা পূজা পাঠিয়েছেন। জয় সিংহ, শীঘ্র পূজার আয়োজন করো। চলে যাও হেটা হতে, নিয়ে যাও বলি। রঘুপতি, শোনো নাই আদেশ আমার? শুনি নাই। তবে তুমি এ রাজ্যের নহ। নহি আমি, আমি আছি যেথা সেথা এলে রাজদণ্ড খসে যায় রাজহস্ত হতে, মুকুট ধুলায় পরে লুটে। কে আছিস? আর মার পূজা। সেনাপতি প্রহরজ। হায় রঘুপতি, অবশেষে সৈন্য দিয়ে ঘিরিতে হইল ধর্ম। অবিশ্বাসী, সত্যই কি হয়েছে ধারণা কলিযুগে ব্রহ্ম তেজ গেছে, তাই এত দুঃসাহস? যায় নাই, যে দীপ্ত অনল জ্বলিছে অন্তরে, সে তোমার সিংহাসনে নিশ্চয় লাগিবে। নতুবা এ মনা নলে ছাই করে পুরাইব সব শাস্ত্র, সব ব্রহ্মতত্ত্ব, সমস্ত ৩৩ কোটি মিথ্যা। আজ নহে মহারাজ, রাজ অধিরাজ, এই দিন মনে করো আর একদিন। কি জন্য ডেকেছ গুরুদেব? কাল রাত্রে স্বপন দিয়েছে দেবী, তুমি হবে রাজা। আমি হব রাজা? হা, হা, বলো কি ঠাকুর, রাজা হব? এ কথা নূতন শোনা গেল। তুমি রাজা হবে। বিশ্বাস না হয় মোর। দেবীর স্বপন সত্য, রাজটিকা পাবে তুমি, নাহি কো সন্দেহ। নাহি কো সন্দেহ? কিন্তু যদি নাই পাই? আমার কথায় অবিশ্বাস? অবিশ্বাস কিছু মাত্র নেই, কিন্তু দৈবাতের কথা যদি নাই হয়? অন্যথা হবে না কভু। অন্যথা হবে না? দেখো প্রভু, কথা যেন ঠিক থাকে শেষে। রাজা হয়ে মন্ত্রীটারে দেব দূর করে, সর্বদাই দৃষ্টি তার রয়েছে পড়িয়া আমা পরে, যেন সে বাপের পিতামহ। বড় ভয় করি তারে। বুঝেছে ঠাকুর, তোমারে করিব মন্ত্রী। মন্ত্রিত্বের পদে পদাঘাত করি আমি। আচ্ছা, জয়সিংহ মন্ত্রী হবে। কিন্তু হে ঠাকুর, সবই যদি জানো তুমি, বলো দেখি কবে রাজা হব? রাজ রক্ত চান দেবী। রাজ রক্ত চান? রাজ রক্ত আগে আনো, পরে রাজা হবে। পাবো কোথা? ঘরে আছে গোবিন্দ মাণিক্য, তাঁরই রক্ত চাই। তাঁরই রক্ত চাই? গুরুদেব, স্থির হয়ে থাকো, জয় সিংহ হয়েও না চঞ্চল। বুঝেছ কি? শোনো তবে, গোপনে তাহারে বধ করে আনিবে সে তপ্ত রাজ রক্ত দেবীর চরণে। জয় সিংহ, স্থির যদি না থাকিতে পারো, চলে যাও অন্যঠায়। বুঝেছ নক্ষত্র রায়? গুরুদেব। দেবীর আদেশ, রাজ রক্ত চাই শ্রাবণের শেষ রাত্রে। তোমরা রয়েছ দুই রাজভ্রাতা, জ্যেষ্ঠ যদি অব্যাহতি পায়, তোমার শোনিত আছে। তৃষিত হয়েছে যবে মহাকালী, তখন সময় আর নাই বিচারের। সর্বনাশ! হে ঠাকুর, কাজ কি রাজত্বে? রাজরক্ত থাক রাজদেহে, আমি যাহা আছি সেই ভালো। মুক্তি নাই, মুক্তি নাই কিছুতেই। রাজ রক্ত আনিতেই হবে। বলে দাও হে ঠাকুর, কি করিতে হবে? প্রস্তুত হইয়া থাকো, যখন যা বলি অবিলম্বে করিবে সাধন। কার্যসিদ্ধি যতদিন নাহি হয়, বন্ধ রেখো মুখ। এখন বিদায় হও। হে মা কাত্তায়নী, হে মা কাত্তায়নী, হে মা কাত্তায়নী। এ কি শুনিলাম? দয়াময়ী মা তো, এ কি কথা? তোর আজ্ঞা?
ভাই দিয়ে ভ্রাতৃ হত্যা, বিশ্বের জননী। গুরুদেব, হেন আজ্ঞা মাতৃ আজ্ঞা বলে করিলে প্রচার। আর কি উপায় আছে বলো? উপায়? কিসের উপায় প্রভু? আদিক জননী, তোমার হস্তে খড়গ নাই, রোষে তব বজ্রানল নাহি চণ্ডী। তব ইচ্ছা উপায় খুঁজিছে, খুঁড়িছে সুড়ঙ্গ পথ চোরের মতন রসাতলগামী। এ কি পাপ! পাপ পুণ্য তুমি কি বা জানো? শিখেছি তোমারই কাছে। তবে এসো বৎস, আর এক শিক্ষা দেই। পাপ পুণ্য কিছু নাই, কেবা ভ্রাতা, কেবা আত্মপর। কে বলিল হত্যাকাণ্ড পাপ? এ জগৎ মহা হত্যাশালা। জানো নাকি প্রত্যেক পলকপাতে লক্ষ কোটি প্রাণী চির আঁকি মুদিতেছে। সে কাহার খেলা? হত্যায় খচিত এই ধরনের ধুলি, প্রতি পদে চরণে দলিত শত কীট, তারা কি জীব নহে? রক্তের অক্ষরে অবিশ্রাম লিখিতেছে বৃদ্ধ মহাকাল বিশ্বপত্রে জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে, হত্যা লোকালয়ে, হত্যা বিহঙ্গের নীড়ে, কীটের গহ্বরে, অগাধ সাগর জলে, নির্মল আকাশে। হত্যা জীবিকার তরে, হত্যা খেলার ছলে, হত্যা অকারণে, হত্যা অনিচ্ছার বসে। চলেছে নিখিল বিশ্ব হত্যা তাড়নে, ঊর্ধ্বশ্বাসে, প্রাণপণে। ব্যাঘ্রের আক্রমে মৃগ সম মুহূর্ত দাঁড়াতে নাহি পারে। মহাকালী, কাল স্বরূপিণী রয়েছেন দাঁড়াইয়া তৃষা তীক্ষ্ণ লোল জিহ্বা মেলি। বিশ্বের চৌদিক বেয়ে চির রক্ত দ্বারা ফেটে ফেটেছে নিষ্পেষিত ধাক্কা হতে রসের মতন অনন্ত ফাঁক পড়ে। থামো, থামো, থামো। মায়াবিনী, পিশাচিনী, মাতৃহীনে সংসারে এসেছিস তুই মার ছদ্মবেশ ধরে রক্তপান লোভে। ক্ষুধিত বিহঙ্গ শিশু অরক্ষিত নীড়ে চেয়ে থাকে মার প্রত্যাশায়। কাছে আসে লুব্ধ কাক, অন্ধ শাবকেরা ব্যগ্র কণ্ঠে মা মনে করিয়া তারে করে ডাকাডাকি। হারায় কোমল প্রাণ হিংস্র চঞ্চু ঘাতে। তেমনি কি তোর ব্যবসায়? প্রেম মিথ্যা, স্নেহ মিথ্যা, দয়া মিথ্যা, মিথ্যার সব, সত্য শুধু অনাদি অনন্ত হিংসা। তবে কেন, কেন মেঘ হতে ঝরে আশীর্বাদ সমবৃষ্টি ধারা দগ্ধ ধরণীর বক্ষ পরে? গলে আসে পাষাণ হইতে দয়াময়ী স্রোতস্বিনী মরু মাঝে। কোটি কণ্টকের শিরোভাগে কেন ফুল ওঠে বিকশিয়া? ছলনা করেছ মোরে প্রভু, দেখিতেছ মাতৃভক্তি রক্ত সম হৃদয় টুটিয়া ফেটে পড়ে কিনা আমারই হৃদয় বলি দিলে মাতৃপদে। দিয়েছিলে এই যে বেদনা, তারই পরে জননীর স্নেহ হস্ত পড়িয়াছে, দুঃখ চেয়ে সুখ শতগুণ। কিন্তু রাজরক্ত, ছি ছি, ভক্তি পিপাসিতা মাতা, তারে বলো রক্ত পিপাসিনী। বন্ধ হোক বলিদান তবে। হোক বন্ধ। না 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 গুরুদেব, তুমি জানো ভালো মন্দ, সরল ভক্তির বিধি শাস্ত্র বিধি নহে। আপন আলোকে আঁখি দেখিতে না পায়, আলোক আকাশ হতে আসে। প্রভু, প্রভু ক্ষমা করো দাসে, ক্ষমা করো স্পর্ধা মূঢ়তার, ক্ষমা করো নিতান্ত বেদনা বসে উদ্ভ্রান্ত প্রলাপ। বলো প্রভু, সত্যই কি রাজ রক্ত চান মহাদেবী? হায় বৎস হায়, অবশেষে অবিশ্বাস মোর প্রতি। অবিশ্বাস কবু নহে, তোমারে ছাড়িলে বিশ্বাস আমার দাঁড়াবে কোথায়? বাসুকীর শিরশ্চ্যুত বসুধার মতো শূন্য হতে শূন্যে পাবে লোভ। রাজরক্ত চাই তবে মহামায়া, সে রক্ত আনিব আমি, দিব না ঘটিতে ভ্রাতৃ হত্যা। দেবতার আজ্ঞা পাপ নহে। পুণ্য তবে আমি সে করিব অর্জন। সত্য করে বলি বৎস, তবে তোরে আমি ভালোবাসি প্রাণের অধিক। পালিয়াছি শিশুকাল হতে তোরে মায়ের অধিক স্নেহে। তোরে আমি নারিব হারাতে। মোর স্নেহে ঘটিতে দিব না পাপ, অভিশাপ আনিব না স্নেহের পরে। ভালো ভালো, সে কথা হইবে পরে।
কল্ল হবে স্থির। হত্যা পাপ নহে, ভ্রাতৃহত্যা পাপ নহে, নহে পাপ রাজহত্যা। সেই সত্য, সেই সত্য, পাপ পুণ্য কিছু নাই, সেই সত্য। থাক চিন্তা, থাক আত্মদাহ, থাক বিচার বিবেক। কোথা যাও ভাই সব? মেলা আছে বুঝি নিশিপুরে? কুকি রমণীর নৃত্য হবে, আমিও যেতেছি। আমারে কে নিবি ভাই, সপিতে চাই আপনারে। আমারে আমারে কে নিবি ভাই, সপিতে চাই আপনারে। আমারে আমার এই মন গলিয়ে, আমার এই মন গলিয়ে, কাজ ভুলিয়ে সঙ্গে তোদের নিয়ে যারে। আমারে আমারে কে নিবি ভাই, সপিতে চাই আপনারে। জয়সিংহ, ও কি অপর্ণা, দূরে দাঁড়াইয়া কেন? শুনিতেছ অবাক হইয়া জয়সিংহ গান গাহে? সব মিথ্যা, বৃহৎ বঞ্চনা, তাই হাসিতেছি, তাই গাহিতেছি গান। বাঁশি যদি সত্যই কাঁদিত বেদনায়, ফেটে গিয়ে সঙ্গীত নীরব হতো তার। জয়সিংহ, মিথ্যা বলে তাই এত হাসি, সত্য হলে এমন কি হতো? অপর্ণা, তুমি আমি কিছু সত্য নই, তাই জেনে সুখী হও। বিষণ্ণ বিস্ময়ে মুগ্ধ আঁখি তুলে কেন রয়েছিস চেয়ে? আয় সখী, দুইজনে চলে যাই সংসারের পর দিয়ে, শূন্য নভস্থলে দুই লঘু মেঘখণ্ড সম। জয়সিংহ, তোমারে চিনি নে আমি, আমি চলিয়াছি আমার অদৃষ্ট ভরে ভেসে নিজ পথে। পথের সহস্র লোক যেমন চলেছে, তুমি কি বলিছ মোরে দাঁড়াইতে? তুমি চলে যাও, আমি চলে যাই। জয়সিংহ, ওই তো সম্মুখে পথ চলেছে সরল, চলে যাব ভিক্ষা পাত্র হাতে, সাথে লয়ে ভিখারিনী সাথী মোর। এই তো সংসার, কি কাজ শাস্ত্রীর বিধি, কি কাজ গুরুতে। জয়সিংহ, প্রভু, পিতা, গুরুদেব, কি বলিতেছিল? স্বপ্নে ছিল এতক্ষণ? এই সে মন্দির, ওই সেই মহাবট দাঁড়ায় রয়েছে, অটল, কঠিন, দৃঢ়, নিষ্ঠুর সত্যের মতো। কি আদেশ দেব, বলি নাই কি করিতে হবে? এই দেখো ছুরিকা, তোমারই আদেশ স্মৃতি অন্তরে বাহিরে হতেছে শানিত। আরো কি আদেশ আছে প্রভু? দূর করে দাও ওই বালিকালে মন্দির হইতে। মায়াবিনী, জানি আমি তোদের কুহক, দূর করে দাও রে। দূর করে দিব? দরিদ্র, আমারই মতো মন্দির আশ্রিত, আমারই মতন হায় সঙ্গীহীন, দূর করে দিতে হবে ওরে। তাই দিব গুরুদেব। চলে যা অপর্ণা, দয়া মায়া স্নেহ প্রেম সব মিছে। মরে যা অপর্ণা, সংসারের বাহিরেতে কিছুই না থাকে যদি, আছে তবু দয়াময় মৃত্যু। চলে যা অপর্ণা। তুমি চলে এসো জয়সিংহ, এ মন্দির ছেড়ে দুইজনে চলে যাই। দুইজনে চলে যাই? বলো না সুখের কথা আর, দেখায়ও না স্বাধীনতা প্রলোভন। বন্দি আমি সত্য কারাগারে। জয়সিংহ, কাল নাই মিষ্ট আলাপে, দূর করে দাও ওই বালিকারে। চলে যা অপর্ণা।
কেন যাব? এই নারী অভিমান তোর। অভিমান কিছু নাই আর জয়সিংহ, তোমার বেদনা আমার সকল ব্যথা, সব গর্ব চেয়ে বেশি। তবে আমি যাই, মুখ তোর দেখিব না যতক্ষণ রহিবি হেথায়। চলে যা অপর্ণা। নিষ্ঠুর ব্রাহ্মণ, দিক দিক থাক ব্রাহ্মণত্বে তব। আমি ক্ষুদ্র নারী, অভিশাপ দিয়ে গেল তোরে। এ বন্ধনে জয়সিংহে পারিবি না বাঁধিয়া রাখিতে। বৎস, তোলো মুখ, কথা কও একবার। প্রাণপ্রিয় প্রাণাধিক, আমার কি প্রাণে অগাধ সমুদ্র সম স্নেহ নাই? আরো চাস? আমি আজন্মের বন্ধু, দুদণ্ডের মায়াপাশ ছিন্ন হয়ে যায় যদি, তাহে এত ক্লেশ? থাক প্রভু, বলো না স্নেহের কথা আর। কর্তব্য রহিল শুধু মনে। জয় সিংহ, কিছুতে পাইনে তোর মন। মহারাজ, সাবধানে থেকো। চারিদিকে চক্ষু কর্ণ পেতে আছি। রাজ ইষ্টানিষ্ট কিছু না এড়ায় মোর কাছে। মহারাজ, তব প্রাণ হত্যা তরে গুপ্ত আলোচনা সকর্ণে শুনেছি। প্রাণ হত্যা কে করিবে? বলিতে সংকোচ মানি, ভয় হয় পাছে সত্যকার ছুরি চেয়ে নিষ্ঠুর সংবাদ অধিক আঘাত করে রাজার হৃদয়ে। অসংকোচে বলে যাও। রাজার হৃদয় সতত প্রস্তুত থাকে আঘাত সহিতে। কে করেছে হেন পরামর্শ? যুবরাজ নক্ষত্র রায়। নক্ষত্র? সকর্ণে শুনেছি মহারাজ। রঘুপতি যুবরাজ মিলে গোপনে মন্দিরে বসে স্থির হয়ে গেছে সব কথা। দুই দণ্ডে স্থির হয়ে গেল আজন্মের বন্ধন টুটিতে। হায় বিধি! দেবতার কাছে তব রক্ত এনে দেবে? দেবতার কাছে? তবে আর নক্ষত্রের নাই দোষ। জানিয়াছি দেবতার নামে মনুষ্যত্ব হারায় মানুষ। ভয় নাই, যাও তুমি কাজে, সাবধানে রব আমি। যে আদেশ মহারাজ। রক্ত নহে, ফুল আনিয়াছি মহাদেবী, ভক্তি শুধু। হিংসা নহে, বিভীষিকা নহে। এ জগতে দুর্বলেরা বড় অসহায় মা জননী। বাহুবল বড়ই নিষ্ঠুর, স্বার্থ বড় ক্রূর, লোভ বড় নিদারুণ। হেথা স্নেহ প্রেম অতি ক্ষীণ বৃন্তে থাকে, পলকে খসিয়া পড়ে স্বার্থের পরশে। এখনো কি হয়নি সময়? এখনো কি রহিবে প্রলয় রূপ তব? এই যে উঠিছে খর্গ চারিদিক হতে মোর শির লক্ষ্য করি। মাতো, এ কি তোরই চারিভুজ হতে? তাই হবে, তবে তাই হোক। বুঝি মোর রক্তপাতে হিংসা নল নিবে যাবে? ধরণীর সহিবে না এত হিংসা, রাজহত্যা, ভাই দিয়ে ভ্রাতৃ হত্যা। সমস্ত প্রজার বুকে লাগিবে বেদনা, সমস্ত ভাইয়ের প্রাণ উঠিবে কাঁদিয়া। এই যদি দয়ার বিধান তোর, তবে তাই হোক। বল চণ্ডী, সত্যই কি রাজ রক্ত চাই? এই বেলা বল, বল নিচু মুখে, বল মানব ভাষায়, সত্যই কি রাজ রক্ত চাই? চাই। তবে মহারাজ, নাম লহ ইষ্ট দেবতার, কাল তব নিকটে এসেছে। কি হয়েছে জয়সিংহ? শুনিলে না নিজ কর্ণে? দেবীরে সুধানু সত্যই কি রাজ রক্ত চাই? দেবী নিজে কহিলেন চাই। দেবী নহে, জয়সিংহ কহিলেন রঘুপতি অন্তরাল হতে। পরিচিত স্বর। কহিলেন রঘুপতি অন্তরাল হতে? নহে নহে, আর নহে। কেবলই সংশয় হতে সংশয়ের মাঝে নামিতে পারি না আর। দেবী হোক কিংবা গুরু হোক, একই কথা। মহারাজ! না না না,
ফুল নে মা, নে মা, ফুল নে মা, শুধু ফুল নিয়ে হোক তোর পরিতোষ, আর রক্ত না মা, আর রক্ত না। এও তো রক্তের মতো রাঙা দুটি জবা ফুল পৃথিবীর মাতৃবক্ষ পেটে উঠিয়াছে ফুটে। নিতে হবে, এই নিতে হবে। আমি নাহি ডরি তোর রোষ, রক্ত নাহি দিব, রাঙা তো রাখি, তল তোর খড়ক, অন্তর শ্মশানের দল, আমি নাহি ডরি। এ কি হলো হায়? দেবী গুরু যাহা ছিল এক দণ্ডে বিসর্জন দিন, বিশ্ব মাঝে কিছু রহিল না। সকল শুনেছি আমি, সকল শুনেছি আমি। সব পণ্ড হলো, কি করিলি ওরে অকৃতজ্ঞ? দণ্ড দাও পিতা। সব ভেঙে দিলি, ব্রহ্মসাপ ফিরাইলি অর্ধপথ হতে, লঙ্ঘিলি গুরুর বাক্য, ব্যর্থ করে দিলি দেবীর আদেশ, আপন বুদ্ধিরে করিলি সকল হতে বড়, আজন্মে স্নেহ ঋণ শুধিলি এমনি করে। দণ্ড দাও প্রভু। কোন দণ্ড দিব? প্রাণ দণ্ড নহে, তার চেয়ে গুরুদণ্ড চাই। স্পর্শ কর দেবীর চরণ, করিনু পরশ। বল তবে, আমি এনে দিব রাজ রক্ত, আমি এনে দিব রাজ রক্ত, দেবীর চরণে শ্রাবণের শেষ রাত্রে। দেবীর চরণে শ্রাবণের শেষ রাত্রে। আমি এনে দিব রাজ রক্ত, আমি এনে দিব শ্রাবণের রাজ শেষ রক্ত, রাত্রে দেবীর চরণে। শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে আমি এনে দিব রাজ রক্ত, শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে। এখানে সব কি করতে এলি? বটে, দর্শন করতে এসেছো। এখনো তোমাদের চোখ দুটো যে আছে সে কেবল বাপের পুণ্যে। ঠাকুরুন কোথায়? ঠাকুরুনের রাজ্য ছেড়ে চলে গেছেন। তোরা ঠাকুরকে রাখতে পারলি কই? তিনি চলে গেছেন। আমার পাঠা দুটো ঠাকুরুনকেই দেব বলে অনেক দিন থেকে মনে করে রেখেছিলুম। এরই মধ্যে রাজা বলি বন্ধ করে দিলে তো আমি কি করব? এই আমাদের গন্ধমাদন যা মানত করেছিল তা মাকে দেয়নি বটে, কিন্তু মাও তো তেমনি তাকে শাস্তি দিয়েছেন। তার পিলে বেড়ে ঢাক হয়ে উঠেছে, আর 6 মাস বিছানায় পড়ে। তা বেশ, আমাদের যেন সে মহাজন, তাই বলে কি মাকে ফাঁকি দিতে পারবে? চুপ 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 কর তো, তোরা চুপ কর, নিচে গোল করিস নে। আচ্ছা ঠাকুর, মা কেন চলে গেলেন? আমাদের কি অপরাধ হয়েছিল গো? মার জন্য এক ফোঁটা রক্ত দিতে পারিস নে, এই তো তোদের ভক্তি। রাজাকে মা সিংহাসন, তবে কি রাজার সিংহাসনের নিচে? তবে এই মাতৃহীন দেশে তোদের রাজাকে নিয়েই থাক, দেখি তোদের রাজা কি করে রক্ষা করে। সন্তান যদি অপরাধ করে থাকে তা মা তাকে শাস্তি দিক, দণ্ড দিক, কিন্তু একেবারে ছেড়ে চলে যাবে এ কি মার মতো কাজ গা? বলে দাও না কি করলে মা ফিরে আসবে? তোদের রাজা যখন রাজ্য ছেড়ে যাবে, মাও তখন রাজ্যে ফিরে পদার্পণ করবে। তবে তোরা দেখবি। এইখানে আয়, আয় আয়, এখানে আয়। অনেক দূর থেকে অনেক আশা করে ঠাকুরুনকে দেখতে এসেছিস, তবে একবার দেখ।
রক্ষা করো মহারাজ, আমাদের রক্ষা করো, মাকে ফিরে দাও। বৎসগণ, করো অবধান। সেই মোর প্রাণপণ সাধ, জননীরে ফিরে এনে দেব। জয় হোক মহারাজ। বৎসগণ, মাতৃগণ, বলো, খুলে বলো, কি এমন করিয়াছি অপরাধ? মার বলি নিষেধ করেছ, বন্ধ মার পূজা। নিষেধ করেছি বলি, সেই অভিমানে বিমুখ হয়েছে মাতা। আসিছে মড়ক, উপবাস, অনাবৃষ্টি, অগ্নি, রক্তপাত। মা তোদের এমনই মা বটে। দণ্ডে দণ্ডে ক্ষীণ শিশুটিরে স্তন্য দিয়ে বাঁচাইয়ে তোলে মাতা, সে কি তার রক্তপান লোভে? পুত্রগণ, এই কি মায়ের স্নেহ ছবি? মূর্খ মোরা, বুঝিতে পারিনে। বুঝিতে পারো না। শিশু দুদিনের, কিছু যে বোঝে না আর, সেও তার জননীরে বোঝে। সেও বোঝে ভয় পেলে নির্ভয় মায়ের কাছে। সেও বোঝে ক্ষুধা পেলে দুগ্ধ আছে মাতৃস্তনে। সেও ব্যথা পেলে কাঁদে মার মুখ চেয়ে। তোরা এমনই কি ভুলে ভ্রান্ত হলি, মাকে গেলি ভুলে? বুঝিতে পারো না মাতার দয়াময়ী? বুঝিতে পারো না জীবজননীর পূজা জীব রক্ত দিয়ে নয়, ভালোবাসা দিয়ে? বুঝিতে পারো না ভয় যেথা মা সেখানে নয়, হিংসা যেথা মা সেখানে নাই, রক্ত যেথা মার সেথা অশ্রুজল। আপনি চাহিয়া দেখো, বিমুখ হয়েছে মাতা সন্তানের পরে। বিমুখ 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 হয়েছে মাতা? কই কই দেখি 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 দেখি। আয় তো মা, আয় তো মা সম্মুখে একবার। এই দেখো, মুখ ফিরাইছে মাতা। ফিরেছে জননী, জয় হোক, জয় হোক। থাকতে আর তো পারলি নে মা, পারলি কই? থাকতে আর তো পারলি নে মা, পারলি কই? কোলের সন্তানের ছাড়লি কই, ছাড়লি কই, পারলি কই? থাকতে আর তো পারলি নে মা, পারলি কই? সত্য বলো প্রভু, তোমারই এ কাজ। সত্য কেন না বলিব? আমি কি ডরাই সত্য বলিবারে? আমারই এ কাজ। প্রতিমার মুখ ফিরায় দিয়েছি আমি। কি বলিতে চাও বলো? হয়েছ গুরুর গুরু তুমি, কি ভর্ৎসনা করিবে আমারে? দিবে কোন উপদেশ? বলিবার কিছু নাই মোর। কিছু নাই? কোনো প্রশ্ন নাই মোর কাছে? সন্দেহ জন্মিলে মনে মীমাংসার তলে চাইবে না গুরু উপদেশ? এত দূরে গেছ, মনে এতই কি ঘটেছে বিচ্ছেদ? মূঢ়, শোনো, সত্যই তো বিমুখ হয়েছে দেবী, কিন্তু তাই বলে প্রতিমার মুখ নাই ফিরে। মন্দিরে যে রক্তপাত করি, দেবী তাহা করে পান। প্রতিমার মুখে সে রক্ত উঠে না। দেবতার অসন্তোষ প্রতিমার মুখে প্রকাশ না পায়, কিন্তু মূর্খদের কেমনে বুঝাবো? চোখে চাহে দেখিবারে, চোখে যাহা দেখিবার নয়। মিথ্যা দিয়ে সত্যেরে বুঝাতে হয়। তাই মূর্খ, তোমার আমার হাতে সত্য নাই। সত্যের প্রতিমা সত্য নহে, কথা সত্য নহে, লিপি সত্য নহে, মূর্তি সত্য নহে, চিন্তা সত্য নহে। সত্য কোথা আছে কেহ নাহি জানে তারে, কেহ নাহি পায় তারে। সেই সত্য কোটি মিথ্যা রূপে চারিদিকে ফাটিয়া পড়িছে। সত্য তাই নাম ধরে মহামায়া, অর্থ তার মহামিথ্যা। শিরে হাত দিয়ে বসে বসে ভাবো, আমার অনেক কাজ আছে। আবার গিয়েছে ফিরে প্রজাদের মন। সত্য নহে, সত্য নহে, সত্য নহে, মিথ্যা, সব মিথ্যা। দেবী নাই প্রতিমার মাঝে,
তবে কোথা আছে? কোথাও সে নাই। দেবী নাই। যেথা যাই সকলেই বলে রাজা হবে, রাজা হবে। এ বড় আশ্চর্য কাণ্ড। একা বসে থাকি তবু শুনি কে যেন বলিছে রাজা হবে, রাজা হবে। দুই কানে যেন বাসা করিয়াছে দুই টিয়ে পাখি, এক বুলি জানে শুধু রাজা হবে, রাজা হবে। ভালো বাপু, তাই হব। কিন্তু রাজ রক্ত সে কি তোরা এনে দিবি? নক্ষত্র, আগে মহারাজ। নক্ষত্র, আমারে মারিবে তুমি? সত্য বলো, আমারে মারিবে? বুকে ছুরি দেবে? ওরে ভাই, এই বুকে টেনে নিয়েছিনু তোরে। এ কঠিন মর্তভূমি প্রথম চরণে তোর বেজেছিল যবে। এই বুকে টেনে নিয়েছিনু, এই বুকে টেনে নিয়েছিনু তোরে, যেদিন জননী তোর শিরে শেষ স্নেহ হস্ত রেখে চলে গেল ধরাধাম শূন্য করি। আজ সেই তুই সেই বুকে ছুরি দিবি? এই বন্ধ করে দিনু দ্বার, এই নে আমার তরবারি, মার অবারিত বক্ষে পূর্ণ হোক মনস্কাম। ক্ষমা করো, ক্ষমা করো ভাই, ক্ষমা করো। এসো বৎস, এসো, ফিরে এসো, সেই বক্ষে ফিরে এসো। ক্ষমা ভিক্ষা করিতেছ, এ সংবাদ শুনেছি যখন, তখনই করেছি ক্ষমা। তোরে ক্ষমা না করিতে অক্ষম যে আমি। রঘুপতি দেয় কুমন্ত্রণা, রক্ষ মোরে তার কাছ হতে। কোনো ভয় নেই, কোনো ভয় নেই ভাই, কোনো ভয় নেই। রাজার হৃদয় রত্ন ধ্রুব, ওই সে বালক। ওরে শিশু, চুরি করে নিয়েছিস তুই আমার সন্তান্তরে যে আসন ছিল। না শীতে আমার বাছারা তাহাদের পিতৃস্নেহ পরে তুই বসাইলি ভাগ। রাজপুত্র এসে তোরই কি প্রসাদ পাবে ওরে রাজদ্রোহী? মাগো মহামায়া, এ কি তোর অবিচার? নক্ষত্র, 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 কোথায় যাও? ফিরে যাও কেন? এত ভয় কারে তব? আমি নারী, অস্ত্রহীন, বলহীন, নিরুপায়, অসহায়। আমি কি ভীষণ এত? না না, মোরে ডাকিও না। কেন, কি হয়েছে? আমি রাজা নাহি হব। নাই হলে তাই বলে এত আস্ফালন কেন? চিরকাল বেঁচে থাক রাজা, আমি যেন যুবরাজ থেকে মরি। তাই মরো, শীঘ্র মরো, পূর্ণ হোক মনোরথ। আমি কি তোমার পায়ে ধরে রেখেছি বাঁচিয়ে? তবে কি বলিবে বলো? যে চোর করিছে চুরি তোমারই মুকুট, তাহারে সরায় দাও। বুঝেছ কি? সব বুঝিয়াছি, শুধু কেশে চোর বুঝি নাই। ওই যে বালক ধ্রুব, রাজার পালিত পুত্র, বাড়িছে রাজার কোলে, দিনে দিনে উঁচু হয়ে উঠিতেছে মুকুটের পানে। তাই বটে, এতক্ষণে বুঝিলাম সব। মুকুট দেখেছি বটে ধ্রুবের মাথায়, আমি বলি শুধু খেলা। মুকুট লইয়া খেলা? বড় কাল খেলা। এই বেলা ভেঙে দাও খেলা, নহে তুমি সে খেলার হইবে খেলে না। তাই বটে, এ তো ভালো খেলা নয়। অর্ধরাত্রে আজি গোপনে লইয়া তারে দেবীর চরণে মোর নামে করো নিবেদন। তার রক্তে নিবে যাবে দেব রোষানল, স্থায়ী হবে সিংহাসন এই রাজবংশে। পিছিলোক গাহিবেন কল্যাণ তোমার। বুঝেছ কি? বুঝিয়াছি। তবে যাও, যা বলিনু করো। মনে রেখো, মোর নামে করো নিবেদন। তাই হবে, তাই হবে। মুকুট লইয়া খেলা, এ কি সর্বনাশ! দেবীর সন্তোষ, রাজ্য রক্ষা, পিতৃলোক, বুঝিতে কিছুই বাকি নাই।
দেবী আছো, আছো তুমি? দেবী থাকো তুমি? এ অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে যদি থাকো কণা মাত্র হয়ে, সেটা হতে ক্ষীণতম স্বরে সাড়া দাও, বলো মোরে বৎস আছি। নাই, নাই, নাই দেবী নাই, নাই। দয়া করে থাকো, ওই মায়াময়ী মিথ্যা, দয়া কর, দয়া কর জয় সিংহে, সত্য হয়ে ওঠ। শৈশব ভক্তি মোর, জন্মের প্রেম তোরে প্রাণ দিতে নারে, এত মিথ্যা তুই। এ জীবন কারে দিলি জয় সিংহ? সব ফেলে দিলি, সত্য শূন্য, দয়া শূন্য, মাতৃশূন্য, সর্বশূন্য মাঝে। জয় সিংহ, অপর্ণা, আবার এসেছিস? তাড়ালে মন্দির বাহিরে তো। সত্য আর মিথ্যায় প্রভেদ শুধু এই, মিথ্যারে রাখিয়া দি মন্দিরের মাঝে বহু যত্নে, তবু সে থেকেও থাকে না। আর সত্যরে তাড়াই দি মন্দির বাহিরে অনাদরে, তবুও সে ফিরে ফিরে আসে। অপর্ণা, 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 যাসনি তুই? জয় সিংহ, তোরে আমি আর ফিরাবো না। আয়, আয়, এইখানে বসি দোহে। অনেক হয়েছে রাত, কৃষ্ণপক্ষ শশী উঠিতেছে তরু অন্তরালে, চরাচর সুপ্তিমগ্ন, শুধু মোরা দোহে নিদ্রাহীন। অপর্ণা, বিষাদময়ী, তোরেও কি গেছে ফাঁকি দিয়ে মায়ার দেবতা? দেবতায় কোন আবশ্যক? কেন তারে ডেকে আনি আমাদের ছোটখাটো সুখের সংসারে? তারা কি মোদের ব্যথা বুঝে? পাষাণের মতো শুধু চেয়ে থাকে। আপন ভাইরে প্রেম হতে বঞ্চিত করিয়া সেই প্রেম দিই তারে, সে কি তার কোনো কাজে লাগে? এ সুন্দরী সুখময়ী ধরণী হইতে মুখ ফিরাইয়া তাহার দিকে চেয়ে থাকি। সে কোথায় চায়? তার কাছে ক্ষুদ্র বটে, তুচ্ছ বটে, তবু তো আমার মা ত্রিধরা। তার কাছে কীট বৎ, তবু তো আমার ভাই। জয় সিংহ, আয় ভাই, নির্ভয় দেবতাহীন হয়ে আরো কাছাকাছি সবে বেঁধে বেঁধে থাকি। রক্ত চাই, আসিয়াছ মৃগয়া করিতে, নির্ভয়ে বিশ্বাস সুখে যেথা বাসা বেঁধে আছে মানবের ক্ষুদ্র পরিবার। অপর্ণা, বালিকা, দেবী নাই? জয় সিংহ, তবে চলে এসো জয় সিংহ, এ মন্দির ছেড়ে। যাব, তাই যাব, ছেড়ে চলে যাব। হায় রে অপর্ণা, তাই যেতে হবে। তবু যে রাজত্বে আজন্ম করেছি বাস, পরিশোধ করে দিয়ে তার রাজ কর, তবে যেতে পাবো। জয় সিংহ, থাক, থাকো সকল কথা। অপর্ণা, অপর্ণা, দেখছে গোমতীর শীর্ণ জলরেখা জ্যোৎস্নালোকে পুলকিত সুন্দর জগৎ। অপর্ণা, এমন রাত্রির মাঝে দেবী নাই। জয় সিংহ, থাক, থাক দেবী। অপর্ণা, অপর্ণা, জানিস কিছু সুখ ভরা, সুধা ভরা কোনো কথা? শুধু তাই বল, যা শুনিলে অতলে মগ্ন হয়ে ভুলে যাব জীবনের তাপ। মরণ যে কত মধুরতাময়, আগে হতে পাবো তার স্বাদ। জয় সিংহ, অপর্ণা, অপর্ণা, এমন কিছু বল ওই মধু কণ্ঠে তোর, ওই মধু আঁখি রেখে মোর মুখ পানে, এই বিশ্বজগতের নিদ্রা মাঝে, এই জনহীন স্তব্ধ রজনীতে বল রে অপর্ণা, যা শুনিলে মনে হবে চারিদিকে শুধু ভালোবাসা ভাসিতেছে, আর কিছু নাই। হায় জয় সিংহ, বলিতে পারি না কিছু,
বুঝি বুঝি মনে আছে কত কথা। তবে আরো কাছে আয়, মন হতে মনে যাক কথা। এ কি করিতেছি আমি? অপর্ণা, অপর্ণা চলে যায় মন্দির ছেড়ে, গুরুর আদেশ। জয় সিংহ, জয় সিংহ, হয়েও না নিষ্ঠুর, বারবার ফিরায় না। কি হয়েছি অন্তর্যামী জানে। তবে আমি যাই, এক দণ্ড হেথা নয়। জয় সিংহ। অপর্ণা, অপর্ণা নিষ্ঠুর আমি, এই কি রহিবে তোর মনে? জয়সিংহ নিষ্ঠুর, পাষাণ, যেমন পাষাণ ওই পাষাণের ছবি, দেবী বলিতাম যারে। আয় দেবী, তুই যদি দেবী হইতিস, তুই যদি বুঝিতিস এই অন্তর্দাহ। বুদ্ধিহীন ব্যথিত এই ক্ষুদ্র নারী হিয়া, ক্ষমা করো এরে। এই বেলা চলে এসো জয় সিংহ, এসো, এ মন্দির ছেড়ে যাই। দয়া করো অপর্ণা, অপর্ণা করুণা করো, জয় সিংহ। দয়া করে মরে ফিরে চলে যাও। এক কাজ বাকি আছে জীবনে, তার স্থান তুমি কাড়িও না। সেই হোক প্রাণেশ্বর, তার স্থান তুমি কাড়িও না। জয় সিংহ। শতবার সইয়াছি, আজ কেন আর নাই সয়ে? আজ কেন ভেঙে পড়ে প্রাণ? কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে ওই ধ্রুব। জয় সিংহ এসেছিল মোর কোলে অমনি শৈশবে পিতৃমাতৃহীন। সেদিন অমনি করে কেঁদেছিল নূতন দেখিয়া চারিদিকে। হতাশা শ্রান্ত শোকে অমনি করিয়া ঘুমায় পড়িয়াছিল। সন্ধ্যা হয়ে গেলে ওইখানে দেবীর চরণে। ঠাকুর, ঠাকুর করোনা দেরি আর, ভয় হয় কখন সংবাদ পাবে রাজা। সংবাদ কেমন করে পাবে? চারিদিক নিশীথের নিদ্রা দিয়ে ঘেরা। একবার মনে হলো যেন দেখিলাম কার ছায়া, আপন ভয়ে শুনিলাম যেন কার ক্রন্দনের শখ। আপনার হৃদয়ে। দূর হোক নিরানন্দ, এসো এসো পান করি কারণ শরীর। মনোভাব যতক্ষণ মনে থাকে ততক্ষণ দেখায় দিও। এসো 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 যুবরাজ এসো। ম্লান হয়ে কেন বসে আছো এক পাশে? মুখে কথা নেই, হাসি নেই, নির্বাপিত প্রায়। এসো এসো পান করি আনন্দ শরীর। অনেক বিলম্ব হয়ে গেছে, আমি বলি আজ থাক, কাল পূজা হবে। বিলম্ব হয়েছে বটে, রাত্রি শেষ হয়ে আসে। ওই শোনো পদধ্বনি। কই নাহি শুনি। ওই শোনো, ওই দেখো আলো। বাদ পেয়েছে রাজা, আর তবে এক ফল দেরি নয়। জয় মহাকালে। বন্দি করো এরে। কিছু বলিবার আছে? কিছু নাই। অপরাধ করিছ শিকার। অপরাধ অপরাধ করিয়াছি বটে, দেবী পূজা করিতে পারিনি শেষ। মোহে মূঢ় হয়ে বিলম্ব করেছি অকারণে। তার শাস্তি দিতেছেন দেবী, তুমি উপলক্ষ শুধু। রঘুপতি, অষ্টবর্ষ নির্বাসনে করিবে যাপন। তোমারে আসিবে রেখে সৈন্য 4 জন রাজ্যের বাহিরে। দেবী ছাড়া এ জগতে এ জানু হয়নি নত আর কারো কাছে। আমি বিপ্র, তুমি সূত্র, তবু জোড় করে নত জানু। আজ আমি প্রার্থনা করিব তোমার কাছে,
2 দিন দাও অবসর, শ্রাবণের শেষ 2 দিন। 2 দিন দিনু অবসর। নক্ষত্র, স্বীকার করো অপরাধ তব। মহারাজ, দোষী আমি। বলো তুমি, কার মন্ত্রণায় ভুলে এ কাজে দিয়েছ হাত? আর কারে দিব দোষ? লবণায় পাপ মুখে আর কারো নাম। আমি শুধু একা অপরাধী। শত দোষ ক্ষমা করিয়াছ নির্বোধ ভ্রাতার, আরবার ক্ষমা করো। নক্ষত্র, ক্ষমা করো। নক্ষত্র, চরণ ছেড়ে ওঠো, ক্ষমা করো। চরণ ছেড়ে ওঠো। ক্ষমা করো। ক্ষমা কি আমার কাজ? বিচারক আপন শাসনে বদ্ধ, বন্দী হতে বেশি বন্দী। ভাই, বন্ধু, কেহ নাই মোর এ আসনে যতক্ষণ আছি। প্রমাণ হইয়া গেছে অপরাধ। ছাড়ায় ত্রিপুর রাজ্য সীমা, ব্রহ্মপুত্র নদী তীরে আছে রাজগৃহ তীর্থ স্নান্তরে। সেথায় নক্ষত্র রায় 8 বর্ষ নির্বাসন করিবে যাপন। গেছে গর্ব, গেছে তেজ, গেছে ব্রাহ্মণত্ব। ভিক্ষা মেগে লইয়াছি 2 দিন, রাজদ্বারে নত জানু হয়ে। জয়সিংহ, জয়সিংহ, সেই 2 দিন যেন ব্যর্থ নাহি হয়। বৎস, বৎস, কেন নিরুত্তর? গুরুর আদেশ নাহি আর, তবু তোরে করেছি পালন আশৈশব। কিছু নহে তার অনুরোধ, নহি কিরে আমি তোর পিতার অধিক, পিতৃবিহীনের পিতা বলে। এই দুঃখ এত করে স্মরণ করাতে হলো। কৃপা ভিক্ষা সহ্য হয়, ভালোবাসা ভিক্ষা করে যে অভাগ্য। ভিক্ষুকের অধম ভিক্ষুক সেজে। বৎস, তবু নিরুত্তর। জানু তবে আর নত হোক। কোলে এসেছিল যবে ছিল এতটুকু, এ জানুর চেয়ে ছোট। তার কাছে নত হোক জানু। পুত্র, ভিক্ষা চাই আমি। পিতা, পিতায় বিদীর্ণ বুকে আর হানিও না বজ্র। রাজ রক্ত চাই দেবী, তাই দিব। যাহা চায় সব দিব, সব ঋণ শোধ করে দিয়ে যাব। তাই হবে, তাই হবে। তবে তাই হোক, দেবী চাহে তাই বলে দিস। এতদিনে আজ বুঝি জাগিয়াছে দেবী। ওই ওই রোষ হুঙ্কার, অভিশাপ হাঁকি নগরের পর্দিয়া ধে চলিয়াছ তিমির রূপিণী। ওই ওই বুঝি তোর প্রলয় সঙ্গিনীগণ, দারুণ ক্ষুধায় প্রাণপণে নাড়া দেয় বিশ্ব মহাতরু। আজ আজ মিটাইব তো দীর্ঘ উপবাস। ভক্তের সংশয়ে ফেলি, এতদিন ছিলি কোথা দেবী? তোর খড়গ তুই না তুলিলে আমরা কি পারি? আজ কি আনন্দ তোর চণ্ডী মূর্তি দেখে। সাহসে ভরেছে চিত্ত, সংশয় গিয়েছে, হতমান নত শির উঠেছে নূতন তেজে। ওই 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 পদধ্বনি শোনা যায়। ওই ওই আসে তোর পূজা। জয় জয় মহাদেবী। জয়সিংহ, জয়সিংহ, তুরা মায়াবিনী, জয় সিংহে চাস তুই? আরে সর্বনাশী মহাপাতকিনী, একই অকাল ব্যাঘাত। জয় সিংহ যদি নাহি আসে, হ্যাঁ কবু নয়, কবু নয়, সত্য
সত্যভঙ্গ কবু নাহি হবে তার। জয় জয় মা কালী, সিদ্ধিদাত্রী, জয় ভয়ঙ্করী। ওই ওই পদধ্বনি, ওই পদধ্বনি, ওই ওই জয় সিংহ বটে। হ্যাঁ, জয় নিমুণ্ড মালিনী প্রচণ্ড দলনী মহাশক্তি, জয় মা, জয়। জয় সিংহ, জয় সিংহ, রাজ রক্ত কই? আছে আছে, ছাড়ো মনে, নিজে আমি করি নিবেদন। রাজরক্ত চাই তোর, দয়াময়ী জগৎপালিনী মাতা, নহিলে কিছুতে তোর মিটিবে না তৃষা। আমি রাজপুত, পূর্ব পিতামহ ছিল রাজা, এখনো রাজত্ব করে মোর মাতামহ বংশ। রাজরক্ত আছে দে, এই রক্ত দিব। এই যেন শেষ রক্ত হয় মাতা, এই রক্তের শেষ মিটে যেন অনন্ত পিপাসা তোর, রক্ত তৃষা তুরা। জয় সিংহ, জয় সিংহ, জয় সিংহ নির্দয় নিষ্ঠুর, এ কি সর্বনাশ কইলি রে? জয় সিংহ অকৃতজ্ঞ গুরুত্রয়ী পিতৃ মর্মঘাতী স্বেচ্ছাচারী, জয় সিংহ কুলিশ কঠিন। জয় সিংহ, ওরে জয় সিংহ, মোর একমাত্র জীবন মস্তল করা তো জয় সিংহ, বৎস মরে কি করে রে? এই মস্তল ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। অহংকার, অভিমান, দেবতা ব্রাহ্মণ সব চাই, শুধু তুই আয়। জয়সিংহ পাগল করিবে মোরে। জয়সিংহ কোথায়? জয়সিংহ আয় মা অমৃতময়ী, ডাক তোর সুধা কণ্ঠে, ডাক ব্যাগ্র স্বরে, ডাক প্রাণপণে, ডাক জয় সিংহে। তুই তারে নিয়ে যামা, তুই তারে নিয়ে যামা আপনার কাছে, আমি নাই চাই। জয়সিংহ ফিরে দে, ফিরে দে, ফিরে দে, ফিরে দে জয় সিংহে মোর। দে দে ফিরায় জয় সিংহে মোর, দে ফিরায়, দে ফিরায় রাক্ষসী পিশাচী। এই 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 শুনি দেখি পাস আচ্ছা কর না। এই জানিস কি করেছিস? কার রক্ত করেছিস প্রাণ? কোন পুণ্য জীবনের, কোন স্নেহ দয়া প্রীতি ভরা মহাহৃদয়ের? এই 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 থাকতেই থাকতেই চিরকাল এই মতো এই মন্দিরের সিংহাসনে সরল ভক্তির প্রতি গুপ্ত উপহাস দিব তোর পূজা প্রতিদিন, পদতলে পদতলে দয়াময়ী মা বলিয়া ডাকিব তোমারে। তোর পরিচয় কারু কাছে নাহি প্রকাশিব, শুধু ফিরায়ে দে, শুধু ফিরায়ে দে, শুধু ফিরায়ে দে জয় সিংহ, জয় সিংহ। কার কাছে কাঁদিতেছি, কার কাছে কাঁদিতেছি? দেখো দেখো কি দাঁড়ায় আছে জড় পাষাণের স্তূপ, মূঢ় নির্বোধের মতো মুখ, পঙ্গু অন্ধবদী। তবে দূর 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 করে দাও ওই হৃদয় দলনী পাষাণী রে, লঘু হোক জগতের বক্ষ। জয় জয় মহাদেবী, জয় ত্রিপুরেশ্বরীর জয়। দেবী, দেবী কই? দেবী নাই। ফিরাও দেবী রে গুরুদেব, আনিয়াছি মার পূজা। কোথা দেবী? কোথাও সে নাই, ঊর্ধ্বে নাই, নিম্নে নাই, কোথাও সে নাই, কোথাও সে ছিল না কখনো। দেবী নাই? নাই। দেবী নাই, তবে কে রয়েছে? কেউ নাই, কিছু নাই। পিতা জননী, জননী, জননী আমার পিতা, এ তো নয়
ভর্সনের নাম পিতা, মা জননী এ পুত্র খাতিরে পিতা বলে যে জন ডাকিত সেই রেখে গেছে এই সুধা মাখা নাম তোর কণ্ঠে। এইটুকু, শুধু এইটুকু দয়া করে গেছে। ডাক ডাক আর বা পিতা, পিতা এসো, এ মন্দির ছেড়ে যাই মোরা। পাষাণ ভাঙিয়া গেল, জননী আমার এবার দিয়েছে দেখা প্রত্যক্ষ প্রতিমা। জননী অমৃতময়ী।